রাধা বড় অভিমানিনী। তার অভিমান আর অন্তরের ব্যথা নিয়ে আবার পরের নিবেদন, কবি কৃষ্ণা বসুর রাধিকা সংবাদ। কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনেও রাখিনি। গোঠে মাঠে বাটে ধবলে চড়াই রাই, তোমার প্রেমের কিবা জানি। সত্যি কিছু জানতো না তো সে, শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশায় এসেছিল। কত তার কাকুতি মিনতি, কত তার রাজ্যপাঠ মথুরা বিলাস, কত তার বৃন্দা সখী সত্য ভাবা রুক্মিণী সুন্দরী। তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর কি যে হলো, প্রবঞ্চিত সর্বহারা একাকী নায়িকা, তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে, সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত। প্রাপ্তির নেশায় তুই কোনো দিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি। রাজার নন্দিনী তুই, রাজার দুলালি, তোর কোনো রাজ্য পাঠ নেই, শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য তোর সত্য কান্না। সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও, তোকে আর কেউ খুঁজে পায় নিরাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়াও হয়, তোর উপর ক্রোধ হয় খুব। কি তোর রইল মেয়ে, কে তোর রইল বলার? কৃষ্ণ কি কোনো দিন ঠিকঠাক নিয়েছিল তোকে? আপন মোহিনী শক্তির কাছে নত জানো, কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণী হৃদয়। আর এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে, আর তুই বোকা মেয়ে তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে পথে, পথে ও বিপথে। তোকে ফেলে সে তার মোহন বাসিটি নিয়ে গিয়েছিল নতুন নগরে, তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয় আবিশ্ব ভারত আজও। বলো বড়চণ্ডী দাস, বলো বিদ্যাপতি, বলো জ্ঞানদাস, শ্রীদাস, সুদাম সখা, বলো রামদাস, কেউ কিছু জানে নাকি তার কথা, তার কথা, রাধিকার কথা?